হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাকে স্বাগত আমাদের এই চ্যানেলে। আঙ্গুল ফোটানো কি আসলেই ক্ষতিকর? অনেকেরই আঙ্গুল কিংবা দেহের বিভিন্ন অংশের অস্থিসন্ধ ফোটানোর অভ্যাস থাকে, তবে এই অভ্যাস সম্পর্কে অনেকেই বিস্তারিত জানা নেই। বিশেষজ্ঞরা বলেছেন আঙ্গুল কিংবা দেহের যে কোনো অস্থিসন্ধি ফোটানো মোটেই উচিত নয়। এই বিষয়ে নিউ ইয়র্কের স্পেশাল সার্জারি ইন্টিগ্রেটিভ কেয়ার সেন্টারের চিকিৎসকরা বলেছেন, নিজের দেহের কোনো অস্থিসন্ধি সেলফ অ্যাডজাস্ট করা যদি অভ্যাস হয়ে যায় তাহলে তা দেহের জন্য ক্ষতিকর। ফিলাডেলফিয়ার রথম্যান ইনস্টিটিউটের হাত ও কবজির চিফ অব সার্জারি ডক্টর পেদ্রু বেরেজিগলিয়ান জানাচ্ছেন, আঙ্গুল ফোটালে কেন এমন আওয়াজ সৃষ্টি হয়। যখন আপনি আঙ্গুল ফোটান কিংবা টানেন তখন দুই হাড়ের মাঝে কিছু ফাঁকা জায়গা বের হয়। এতে নিম্নচাপ সৃষ্টি হয় এবং সেখানে হাড়ের মধ্যে ঢুকে যায়। অর্থাৎ হঠাৎ করে এভাবে তরল ঢোকার ফলেই সেই শব্দ সৃষ্টি হয়। বিশেষজ্ঞদের কথায় এই জয়েন্টগুলোতে রয়েছে লিগামেন্ট, টেন্ডন এবং অন্য সফট টিস্যুর কাঠামো, যা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। যে কোনো অনাকাঙ্ক্ষিত চাপে এগুলোকে ভেঙে দিতে পারে। অনেকেরই আঙ্গুল ফোটানোর শব্দ পছন্দ, যদিও এটি আঙ্গুল ভেঙে ফেলে না। আমাদের দেহের অস্থিসন্ধিগুলোতে থাকে তরল পদার্থ ও নাইট্রোজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাস। এই তরল পদার্থে চাপ প্রয়োগ করা হলে তা গ্যাসগুলো নির্গমন করে এবং শব্দ শোনা যায়। অনেকেরই মেরুদণ্ডের হাড়গুলো ফোটানোর অভ্যাস থাকে, এটিও ক্ষতিকর বলে জানান চিকিৎসকরা। এই কাজটি করলে মেরুদণ্ড মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে বলে জানান বিশেষজ্ঞরা। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো লাইক ও কমেন্টস করুন।